সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। পুরাতন ভৃত্য। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন, ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা, যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে, একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা, মহাকলরবে গালি দেই যবে, পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি নাকো, রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার, করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহারেগে ছুটে যাই বেগে, আনি তার টিকি ধরে, বলি তারে পাজি বেরো তুই আজই, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায়, ভাবি গেল দায়, পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেঁকি। প্রসন্ন মুখ, নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত, ছাড়ালে না ছাড়ে কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি, করিলাম মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝায়ে বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি, পুটলা পুটলি বাঁধি, বলয় বাজায়ে বাক্স সাজায়ে, গৃহিণী কহিল কাঁদি, পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হাই নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কতবা সহিব নিত্য, যত তারে দোষী তবু হনু খুশি, হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে, দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ৬-৭ মিলি একসাথে পরম বন্ধু ভাবে, করিলাম বাসা
মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হা হন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ, কেষ্ট আয়রে কাছে, এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক, হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত। নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল সুধায় কুশল, শিরে দেয় মোর হাত। দাঁড়াই নিঝুম, চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বার বার, কর্তা তোমার কোনো ভয় নাই, শুনো যাবে দেশে ফিরে, মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে। নিল সে আমার কাল ব্যাধিভার, আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নাড়ি। এতবার তারে গেনু ছাড়া বারে, এত দিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ। আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য। শিলাইদহ 12ই ফাল্গুন 1301। 2 বিঘা জমি। শুধু বিঘে 2 ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা। পেলে 2 বিঘে প্রস্থে ও দীঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। দৈনের দায়ে বেচিব সে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল, রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে। কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে। করিল ডিক্রি, সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে। তাই লিখি দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে, যখন যেখানে ভ্রমি। তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট,
চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাটখোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শত ধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ফুলাইতে ধরেছ বিলাস বেশ, 5 রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন, তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধা রাশি, যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, 2টি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, 2টি ফল তার করি অধিকার এত তারি কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার 100 গুণ। আমি কহিলাম শুধু 2টি আম ভিগ মাগি মহাশয়। বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। 31 জ্যৈষ্ঠ 1302। নগর সঙ্গীত। কোথায় গেল সেই মহান শান্ত, নবনির্মল শ্যামল কান্ত, উজ্জ্বল নীল বসন প্রান্ত, সুন্দর শুভ ধরণী।
আকাশ আলোক পুলক পুঞ্জ, ছায়া সুশীতল নিভৃত কুঞ্জ, কোথা সে গভীর ভ্রমর গুঞ্জ, কোথা নিয়ে এলো তরণী। ওই রে নগরী জনতারণ্য, শত রাজপথ গৃহ অগণ্য, কতই বিপণী কতই পণ্য, কত কোলাহল কাকলি। কত না অর্থ কত অনর্থ আবিল করিছে স্বর্গমর্ত, তপন তপ্ত ধূলি আবর্ত উঠিছে শূন্য আকুলি। সকলি ক্ষণিক খণ্ড ছিন্ন, পশ্চাতে কিছু রাখে না চিহ্ন, পলকে মিলিছে পলকে ভিন্ন, ছুটিছে মৃত্যু পাথারে। করুণ রোদন কঠিন হাস্য, প্রভূত দম্ভ বিনীত দাস্য, ব্যাকুল প্রয়াস নিঠুর ভাষ্য, চলিছে কাতারে কাতারে। স্থির নহে কিছু নিমেষ মাত্র, চাহে নাকো কিছু প্রবাস যাত্র, বিরামবিহীন দিবস রাত্র চলেছে আঁধারে আলোকে। কোন মায়ামৃগ কোথায় নিত্য, স্বর্ণ ঝলকে করিছে নৃত্য, তাহারে বাঁধিতে লোলুপ চিত্ত, ছুটিছে বৃদ্ধ বালকে। এ যেন বিপুল যজ্ঞকুণ্ড, আকাশে আলোড়ি শিখার শুণ্ড, হোমের অগ্নি মেলিছে তুণ্ড, ক্ষুধার দহন জ্বালিয়া। নরনারী সবে আনিয়া তূর্ণ, প্রাণের পাত্র করিয়া চূর্ণ, বহ্নির মুখে দিতেছে পূর্ণ, জীবন আহুতি ঢালিয়া। চারিদিকে ঘিরি যতেক ভক্ত, স্বর্ণ বরণ মরণাসক্ত, দিতেছে অস্থি দিতেছে রক্ত, সকল শক্তি সাধনা। জ্বলি উঠে শিখা ভীষণ মন্দ্রে, ধূমায়ে শূন্য রন্ধ্রে রন্ধ্রে, লুপ্ত করিছে সূর্য চন্দ্রে, বিশ্বব্যাপিনী দাহনা। বায়ুদলবল হইয়া ক্ষিপ্ত, ঘিরি ঘিরি সেই অনল দীপ্ত, কাঁদিয়া ফিরিছে অপরিতৃপ্ত, ফুঁসিয়া উষ্ণ শশনে। যেন প্রসারিয়া কাতর পক্ষ, কেঁদে উড়ে আসে লক্ষ লক্ষ, পক্ষী জননী করিয়া লক্ষ্য, খাণ্ডব হুত অসনে। বিপ্র ক্ষত্র বৈশ্য শূদ্র, মিলিয়া সকলে মহৎ ক্ষুদ্র, খুলেছে জীবন যজ্ঞ রুদ্র, আবাল বৃদ্ধ রমণী। হেরিয়ে বিপুল দহন রঙ্গ, আকুল হৃদয়ে যেন পতঙ্গ, ঢালিবারে চাহে আপন অঙ্গ, কাটিবারে চাহে ধমনী। হে নগরী তব ফেনিল মদ্য, উছসি উছলি পড়িছে সদ্য, আমি তাহা পান করিব অদ্য, বিস্মৃত হব আপনা। ওই মানবের পাষাণী ধাত্রী, আমি হব তব মেলার যাত্রী, সুপ্তিবিহীন মত্ত রাত্রি, জাগরণে করি যাপনা। ঘূর্ণচক্র জনতা সংঘ, বন্ধনহীন মহা আসঙ্গ, তারই মাঝে আমি করিব ভঙ্গ, আপন গোপন স্বপনে। ক্ষুদ্র শান্তি করিব তুচ্ছ, পড়িব নিম্নে চড়িব উচ্চ, ধরিব ধূম্র কেতুর পুচ্ছ, বাহু বাড়াইব তপনে। নব নব খেলা খেলে অদৃষ্ট, কখনো ইষ্ট কভু অনিষ্ট, কখনো তিক্ত কখনো মিষ্ট, যখন যা দেয় তুলিয়া। সুখের দুঃখের চক্র মধ্যে, কখনো উঠিব উধাও পদ্যে, কখনো লুটিব গভীর গদ্যে, নাগর দোলায় দুলিয়া। হাতে তুলি লব বিজয় বাদ্য, আমি অশান্ত আমি অবাধ্য, যাহা কিছু আছে অতি অসাধ্য, তাহারে ধরিব সবলে। আমি নির্মম আমি নৃশংস, সবেতে বসাবো নিজের অংশ, পরমুখ হতে করিয়া ভ্রংশ, তুলিব আপন কবলে। মনেতে জানিব সকল পৃথ্বী, আমারই চরণ আসন ভিত্তি, রাজার রাজ্য দস্যু বৃত্তি, কোনো ভেদ নাহি উভয়ে। ধন সম্পদ করিব নস্য, লুণ্ঠন করি আনিব শস্য, অশ্বমেধের মুক্ত অশ্ব, ছুটাব বিশ্বে অভয়ে। নব নব ক্ষুধা নূতন তৃষ্ণা, নিত্য নূতন কর্মনিষ্ঠা, জীবন গ্রন্থে নূতন পৃষ্ঠা, উল্টিয়া যাব তরিতে।
জটিল কুটিল চলেছে পন্থ, নাহি তার আদি নাহিক অন্ত। উদ্দাম বেগে ধাই তুরন্ত, সিন্ধু শৈল সরিতে। শুধু সম্মুখ চলেছি লক্ষ্মী, আমি নীড়হারা নিশার পক্ষী। তুমিও ছুটিছ চপলা লক্ষ্মী, আলেয়া হাস্যে ধাঁধিয়া। পূজা দিয়া পদে করি না ভিক্ষা, বসিয়া করি না তব প্রতীক্ষা। কে কারে জিনিবে হবে পরীক্ষা, আনিব তোমারে বাঁধিয়া। মানব জন্ম নহে তো নিত্য, ধন জনমান খ্যাতি ও বিত্ত। নহে তারা কারো অধীন ভৃত্য, কালো নদী ধায় অধীরা। তবে দাও ঢালি কেবল মাত্র, দুচারি দিবস দুচারি রাত্র। পূর্ণ করিয়া জীবন পাত্র, জনসংঘাত মদিরা। চিত্রা। জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। অযুত আলোকে ঝলসিছ নীল গগনে, আকুল পুলকে উলসিছ ফুল কাননে। দুলোকে ভুলোকে বিলসিছ চলচরণে, তুমি চঞ্চল গামিনী। মুখর নূপুর বাজিছে সুদূর আকাশে, অলোক গন্ধ উড়িছে মন্দ বাতাসে। মধুর নৃত্যে নিখিল চিত্তে বিকাশে, কত মঞ্জুল রাগিনী। কত না বর্ণে কত না স্বর্ণে গঠিত, কত যে ছন্দে কত সঙ্গীতে রটিত। কত না গ্রন্থে কত না কণ্ঠে পঠিত, তব অসংখ্য কাহিনী। জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী। অন্তর মাঝে শুধু তুমি একা একাকী, তুমি অন্তর ব্যাপিনী। একটি স্বপ্ন মুগ্ধ সজল নয়নে, একটি পদ্ম হৃদয় বৃন্ত শয়নে। একটি চন্দ্র অসীম চিত্ত গগনে, চারিদিকে চিরযামিনী। অকুল শান্তি সেথায় বিপুল বিরতি, একটি ভক্ত করিছে নিত্য আরতি। নাহি কাল দেশ তুমি অনিমেষ মূরতি, তুমি অচপল দামিনী। ধীর গম্ভীর গভীর মৌন মহিমা, স্বচ্ছ অতল স্নিগ্ধ নয়ন নীলিমা। স্থির হাসিখানি উষালোক সম অসীমা, ওই প্রশান্ত হাসিনী। অন্তর মাঝে তুমি শুধু একা একাকী, তুমি অন্তরবাসিনী। শাহজাদপুর, 18ই অগ্রহায়ণ 1302। আবেদন। ভৃত্য। জয় হোক মহারানী, রাজ রাজেশ্বরী, দীন ভৃত্যে করো দয়া। রানী। সভা ভঙ্গ করি সকলেই গেল চলি যথাযোগ্য কাজে। আমার সেবকবৃন্দ বিশ্ব রাজ্য মাঝে, মোর আজ্ঞা মোর মান লয়ে শীর্ষ দেশে জয় শঙ্খ সগর্বে বাজায়ে। সভা শেষে তুমি এলে নিশান্তের শশাঙ্ক সমান, ভক্ত ভৃত্য মোর কি প্রার্থনা। ভৃত্য। মোর স্থান সর্বশেষে, আমি তব সর্বাধম দাস মহোত্তমে। একে একে পরিতৃপ্ত আস, সবাই আনন্দে যবে ঘরে ফিরে যায়, সেই ক্ষণে আমি আসি নির্জন সভায়। একাকী আসি না তব চরণ তলের প্রান্তে বসে, ভিক্ষা মাগি শুধু সকলের সর্ব অবশেষটুকু। রানী। অবোধ ভিক্ষুক, অসময়ে কি তোরে মিলিবে। ভৃত্য। হাসি মুখ দেখে চলে যাব। আছে দেবী, আরও আছে, নানা কর্ম নানা পদ নিল তোর কাছে নানা জনে। এক কর্ম কেহ চাহে নাই, ভৃত্য পরে দয়া করে দেহ মোরে তাই। আমি তব মালঞ্চের হব মালা কর। রানী। মালা কর। ভৃত্য। ক্ষুদ্র মালা কর, অবসর লব সব কাজে। যুদ্ধ অস্ত্র ধনুস্বর ফেলিনু ভূতলে,
এ উষ্ণীষ রাজসাজ রাখিনু চরণে তব, যত উচ্চ কাজ সব ফিরে লও দেবী, যত উচ্চ কাজ সব ফিরে লও দেবী। তব দূত করি মোরে আর পাঠায়ো না, তব স্বর্ণতরী দেশে দেশান্তরে লয়ে। জয়োধ্বজা তব দিগ দিগন্তে করিয়া প্রচার, নব নব দিগ্বিজয়ে পাঠায়ো না মোরে। পরপারে তব রাজ্য কর্মযশ ধনজন ভারে অসীম বিস্তৃত, কত নগর নগরী কত লোকালয়, বন্দরেতে কত তরী বিপণিতে কত পণ্য। ওই দেখো দূরে মন্দির শিখরে আরো কত হর্মচূড়ে দিগন্তেরে করিছে দংশন। কলোচ্ছ্বাস শশিয়া উঠিছে শূন্যে করিবারে গ্রাস নক্ষত্রের নিত্য নীরবতা। বহু ভৃত্য আছে হোথা, বহু সৈন্য তব জাগে নিত্য কতই প্রহরী। এপারে নির্জন তীরে একাকী উঠেছে ঊর্ধ্বে উচ্চ গিরিশিরে, রঞ্জিত মেঘের মাঝে তুষার ধবল তোমার প্রাসাদ সৌধ। অনিন্দ নির্মল চন্দ্রকান্ত মণিময়, বিজনে বিরলে হেথা তব দক্ষিণের বাতায়নতলে, মঞ্জুরিত ইন্দু মল্লী বল্লবী বিতানে, ঘনোচ্ছায়ে নিভৃত কপোত কলগানে একান্তে কাটিবে বেলা। স্ফটিক প্রাঙ্গণে জলযন্ত্রে উৎসধারা কল্লোল ক্রন্দনে উচ্ছ্বসিবে দীর্ঘদিন ছল ছল ছল। মধ্যাহ্নেরে করি দিবে বেদনা বিহ্বল করুণা কাতর। অদূরে অলিন্দ পরে পুঞ্জ পুচ্ছ বিস্ফারিয়া, স্ফীত গর্ব ভরে নাচিবে ভবন শিখি। রাজহংসদল চরিবে শৈবাল বনে করি কোলাহল বাঁকায়ে ধবল গ্রীবা। পাটলা হরিণী ফিরিবে শ্যামল ছায়ে, ওই একাকিনী আমি তব মালঞ্চের হব মালাকর। রানী, ওরে তুই কর্মভীরু অলস কিঙ্কর, কি কাজে লাগিবি? ভৃত্য, অকাজের কাজ যত, আলস্যের সহস্র সঞ্চয়, শত শত আনন্দের আয়োজন। যে অরণ্য পথে করো তুমি সঞ্চরণ বসন্তে শরতে প্রত্যুষে অরুণোদয়ে, শ্লথ অঙ্গ হতে তপ্ত নিদ্রালসখানি স্নিগ্ধ বায়ুস্রোতে করি দিয়া বিসর্জন, সে বনবিথিকা রাখিব নবীন করি। পুষ্পাক্ষরে লিখা তব চরণের স্তুতি, প্রত্যহ উষায় বিকশী উঠিবে তব পরশ তৃষায় পুলকিত তৃণপুঞ্জতলে। সন্ধ্যাকালে যে মঞ্জু মালিকাখানি জড়াইবে ভালে কবরী বেষ্টন করি, আমি নিজ করে রচি সে বিচিত্র মালা সান্ধ্য যুথি স্তরে সাজায়ে সুবর্ণ পাত্রে তোমার সম্মুখে নিঃশব্দে ধরিব আসি অবনত মুখে। যেথায় নিভৃত কক্ষে ঘন কেশপাশ তিমির নির্ঝর সম উন্মুক্ত উচ্ছ্বাস তরঙ্গ কুটিল এলাইয়া পৃষ্ঠ পরে, কনক মুকুর অঙ্কে শুভ্র পদ্ম করে বিনাইবে বেণী। কুমুদ সরসীকুলে বসিবে যখন সপ্তপর্ণ তরুমূলে মালতী দোলায়, পত্রচ্ছদ অবকাশে পড়িবে ললাটে চক্ষে বক্ষে বেশবাসে কৌতূহলী চন্দ্রমার সহস্র চুম্বন। আনন্দিত তনুখানি করিয়া বেষ্টন উঠিবে বনের গন্ধ বাসনা বিভোল নিঃশ্বাসের প্রায়। মৃদু ছন্দে দিবদোল মৃদু মন্দ সমীরের মতো, অনিমেষে যে প্রদীপ জলে তব শয্যা শিরদেশে, সারা সুপ্ত নিশি সুরনর স্বপ্নাতীত নিদ্রিত শ্রী অঙ্গপানে স্থির অকম্পিত নিদ্রাহীন আঁখি মেলি। সে প্রদীপখানি আমি জ্বালাইয়া দিব গন্ধ তৈল আনি। শেফালির বৃন্ত দিয়া রাঙাইব রানী বসন বাসন্তী রঙে। পাদপীঠখানি নবভাবে নবরূপে শুভ আলিম্পনে প্রত্যহ রাখিব অঙ্কি কুমকুমে চন্দনে কল্পনার লেখা। নিকুঞ্জের অনুচর আমি তব মালঞ্চের হব মালাকর। রানী, কি লইবে পুরস্কার? ভৃত্য,
প্রত্যহ প্রভাতে ফুলের কঙ্কন গড়ি কমলের পাতে আনিব যখন, পদ্মের কলিকা সম ক্ষুদ্র তব মুষ্টিখানি করে ধরি মম আপনি পরায় দিব এই পুরস্কার। প্রতি সন্ধ্যাবেলা অশোকের রক্তকান্তে চিত্রি পদতল চরণ অঙ্গুলি প্রান্তে লেশ মাত্র রেণু চুম্বিয়া মুছিয়া লব এই পুরস্কার। রানী, ভৃত্য, আবেদন তব করিনু গ্রহণ। আছে মোর বহু মন্ত্রী, বহু সৈন্য, বহু সেনাপতি, বহু যন্ত্রী কর্মযন্ত্রে রত। তুই থাক চিরদিন স্বেচ্ছাবন্দী দাস, খ্যাতিহীন কর্মহীন। রাজসভা বহিঃপ্রান্তে রবে তোর ঘর, তুই মোর মালঞ্চের হবি মালাকর। বোট শিলাইদহ অভিমুখে 22 অগ্রহায়ণ 1302। উর্বশী। নহ মাতা, নহ কন্যা, নহ বধূ সুন্দরী রূপসী, হে নন্দনবাসিনী উর্বশী। গোষ্ঠে যবে নামে সন্ধ্যা, শ্রান্ত দেহে স্বর্ণাঞ্চল টানি, তুমি কোন গৃহপ্রান্তে নাহি জালো সন্ধ্যা দীপখানি। দ্বিধায় জড়িত পদে, কম্প্র বক্ষে নম্র নেত্রপাতে, স্মিত হাস্যে নাহি চলো সলজ্জিত বাসর শয্যাতে স্তব্ধ অর্ধরাতে। উষার উদয় সম অবগুণ্ঠিতা, তুমি অকুণ্ঠিতা। বৃন্তহীন পুষ্প সম আপনাতে আপনি বিকশী, কবে তুমি ফুটিলে উর্বশী। আদিম বসন্ত প্রাতে উঠেছিলে মন্থিত সাগরে, ডান হাতে সুধা পাত্র বিষ ভাণ্ড লয়ে বাম করে, তরঙ্গিত মহাসিন্ধু মন্ত্র শান্ত ভুজঙ্গের মতো পড়েছিল পদপ্রান্তে উচ্ছ্বসিত ফণা লক্ষ শত করি অবনত। কুন্দ শুভ্র নগ্ন কান্তি সুরেন্দ্র বন্দিতা, তুমি অনিন্দিতা। কোন কালে ছিলে নাকি মুকুলিকা বালিকা বয়সী, হে অনন্ত যৌবনা উর্বশী। আঁধার পাথার তলে কার ঘরে বসিয়া একেলা মানিক মুকুতা লয়ে করেছিলে শৈশবের খেলা। মণিদ্বীপ দীপ্ত কক্ষে সমুদ্রের কল্লোল সঙ্গীতে, অকলঙ্ক হাস্য মুখে প্রবাল পালঙ্কে ঘুমাইতে কার অঙ্কটিতে। যখন জাগিলে বিশ্বে যৌবনে গঠিতা, পূর্ণ প্রস্ফুটিতা। যুগ যুগান্তর হতে তুমি শুধু বিশ্বের প্রেয়সী, হে অপূর্ব শোভনা উর্বশী। মুনিগণ ধ্যান ভাঙি দেয় পদে তপস্যার ফল, তোমারই কটাক্ষ ঘাতে ত্রিভুবন যৌবন চঞ্চল। তোমার মদির গন্ধ অন্ধ বায়ু বহে চারিভিতে, মধুমত্ত ভৃঙ্গ সম মুগ্ধ কবি ফিরে লুব্ধ চিতে উদ্দাম সঙ্গীতে। নূপুর গুঞ্জরি যাও আকুল অঞ্চলা, বিদ্যুৎ চঞ্চলা। সুরসভাতলে যবে নৃত্য কর পুলকে উল্লসী, হে বিলোল হিল্লোল উর্বশী। ছন্দে ছন্দে নাচি উঠে সিন্ধু মাঝে তরঙ্গের দল, শস্য শীর্ষে শিহরিয়া কাঁপি উঠে ধরার অঞ্চল। তব স্তনহার হতে নভস্থলে খসি পড়ে তারা, অকস্মাৎ পুরুষের বক্ষ মাঝে চিত্ত আত্মহারা নাচে রক্তধারা। দিগন্তের মেখলা তব টুটে আচম্বিতে ওই অসম্বৃতে। স্বর্গের উদয়াচলে মূর্তিমতী তুমি হে উষসী, হে ভুবন মোহিনী উর্বশী। জগতের অশ্রুধারে ধৌত তব তনুর তনিমা, ত্রিলোকের হৃদি রক্তে আঁকা তব চরণ শনিমা। মুক্ত বেণী বিবসনে বিকশিত বিশ্ব বাসনায়, অরবিন্দ মাঝখানে পাদপদ্ম রেখেছ তোমার অতি লঘুভার। অখিল মানস স্বর্গে অনন্ত রঙ্গিনী, হে স্বপ্ন সঙ্গিনী।
ওই শুনো দিশে দিশে তোমা লাগি কাঁদিছে ক্রন্দসী, হে নিষ্ঠুরা বধিরা উর্বশী। আদি যুগ পুরাতন এ জগতে ফিরিবে কি আর, অতল অকুল হতে সিক্ত কেশে উঠিবে আবার। প্রথম সে তনুখানি দেখা দিবে প্রথম প্রভাতে, সর্বাঙ্গ কাঁদিবে তব নিখিলের নয়ন আঘাতে বাড়ি বিন্দুপাতে। অকস্মাৎ মহাম্বুধি অপূর্ব সঙ্গীতে রবে তরঙ্গিতে, ফিরিবে না ফিরিবে না, অস্ত গেছে সে গৌরব শশী, অস্তাচল বাসিনী উর্বশী। তাই আজি ধরাতলে বসন্তের আনন্দ উচ্ছ্বাসে, কার চিরবিরহের দীর্ঘশ্বাস মিশে বহে আসে, পূর্ণিমা নিশীথে যবে 10 দিকে পরিপূর্ণ হাসি। দূর স্মৃতি কোথা হতে বাজায় ব্যাকুল করা বাঁশি, ঝরে অশ্রুরাশি। তবু আশা জেগে থাকে প্রাণের ক্রন্দনে ওই অবন্ধনে। বোট শিলাইদহ অভিমুখে, 23 অগ্রহায়ণ 1302। স্বর্গ হইতে বিদায়। ম্লান হয়ে এলো কণ্ঠে মন্দার মালিকা, হে মহেন্দ্র নির্বাপিত জ্যোতির্ময় টিকা মলিন ললাটে। পুণ্যবল হল ক্ষীণ, আজি মোর স্বর্গ হতে বিদায়ের দিন, হে দেব হে দেবীগণ। বর্ষ লক্ষ শত যাপন করেছি হর্ষে দেবতার মতো দেবলোকে। আজি শেষ বিচ্ছেদের ক্ষণে লেশমাত্র অশ্রুরেখা স্বর্গের নয়নে দেখে যাব এই আশা ছিল। শোকহীন হৃদিহীন সুখ স্বর্গভূমি উদাসীন চেয়ে আছে। লক্ষ লক্ষ বর্ষ তার চক্ষে পলক নহে, অশ্বত্থ শাখার প্রান্ত হতে খসি গেল জীর্ণতম পাতা। যতটুকু বাজে তার ততটুকু ব্যথা স্বর্গে নাহি লাগে। যবে মোরা শত শত গৃহচ্যুত হতজ্যোতি নক্ষত্রের মতো মুহূর্তে খসিয়া পড়ি দেবলোক হতে ধরিত্রীর অন্তহীন জন্ম মৃত্যু স্রোতে। সে বেদনা বাজিত যদ্যপি বিরহের ছায়ারেখা দিত দেখা, তবে স্বর্গের চিরজ্যোতি ম্লান হতো মর্তের মতন কোমল শিশির বাষ্পে। নন্দন কানন মর্মরিয়া উঠিত নিঃশ্বসী, মন্দাকিনী কুলে কুলে গেয়ে যেত করুণ কাহিনী কলকণ্ঠে। সন্ধ্যা আসি দিবা অবসানে নির্জন প্রান্তর পারে দিগন্তের পানে চলে যেত উদাসিনী। নিস্তব্ধ নিশীথ ঝিল্লি মন্ত্রে শুনাইত বৈরাগ্য সঙ্গীত নক্ষত্র সভায়। মাঝে মাঝে সুরপুরে নৃত্য পরা মেনকার কনক নূপুরে তাল ভঙ্গ হতো। হেলি উর্বশীর স্তনে স্বর্ণবীণা থেকে থেকে যেন অন্য মনে অকস্মাৎ ঝঙ্কারিত কঠিন পীড়নে নিদারুণ করুণ মূর্ছনা। দেখা দিত দেবতার অশ্রুহীন চোখে জলরেখা নিষ্কারণে। পতি পাশে বসি একাসনে সহসা চাহিত শচী ইন্দ্রের নয়নে, যেন খুঁজি পিপাসার বাড়ি। ধরা হতে মাঝে মাঝে উচ্ছ্বসী আসিত বায়ুস্রোতে ধরণীর সুদীর্ঘ নিঃশ্বাস। খসি ঝরি পড়িত নন্দন বনে কুসুম মঞ্জরি। থাকো স্বর্গ হাস্য মুখে, কর সুধাপান দেবগণ। স্বর্গ তোমাদেরই সুখস্থান, মোরা পরবাসী। মর্তভূমি স্বর্গ নহে, সে যে মাতৃভূমি। তাই তার চক্ষে বহে অশ্রু জলধারা। যদি দুদিনের পরে কেহ তারে ছেড়ে যায় দুদণ্ডের তরে। যত ক্ষুদ্র যত ক্ষীণ যত অভাজন, যত পাপী তাপী মেলি ব্যগ্র আলিঙ্গন, সবারে কোমল বক্ষে বাঁধিবারে চায় ধূলিমাখা তনু স্পর্শে হৃদয় জুড়ায় জননীর। স্বর্গে তব বহুক অমৃত, মর্তে থাক সুখে দুঃখে অনন্ত মিশ্রিত প্রেমধারা অশ্রুজলে চিরশ্যাম করি ভূতলের স্বর্গখণ্ডগুলি। হে অপ্সরী, তোমার নয়ন জ্যোতি প্রেম বেদনায় কভু না হউক ম্লান।
লইনু বিদায়। তুমি কারে করোনা প্রার্থনা, কারো তরে নাহি শোক। ধরাতলে দীনতম ঘরে যদি জন্মে প্রেয়সী আমার, নদী তীরে কোনো এক গ্রাম প্রান্তে প্রচ্ছন্ন কুটিরে অসত্য ছায়ায়, সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি সুধার ভাণ্ডার আমারই লাগিয়া সযতনে। শিশুকালে নদীকূলে শিবমূর্তি গড়িয়া সকালে আমারে মাগিয়া লবে বর। সন্ধ্যা হলে জ্বলন্ত প্রদীপখানি ভাসাইয়া জলে শঙ্কিত কম্পিত বক্ষে চাহি এক মনা, করিবে সে আপনার সৌভাগ্য গণনা একাকী দাঁড়ায় ঘাটে। একদা সুক্ষণে আসিবে আমার ঘরে সন্নত নয়নে, চন্দন চর্চিত ভালে রক্ত পট্টাম্বরে উৎসবের বাঁশরি সঙ্গীতে। তারপরে সুদিনে দুর্দিনে কল্যাণ কঙ্কন করে সীমন্ত সীমায় মঙ্গল সিন্দুর বিন্দু, গৃহলক্ষ্মী দুঃখে সুখে পূর্ণিমার ইন্দু সংসারের সমুদ্র শিয়রে। দেবগণ মাঝে মাঝে এই স্বর্গ হইবে স্মরণ দূর স্বপ্ন সম। যবে কোনো অর্ধরাতে সহসা হেরিব জাগি নির্মল শয্যাতে পড়েছে চন্দ্রের আলো। নিদ্রিতা প্রেয়সী লুণ্ঠিত শিথিল বাহু পড়িয়াছে খসি গ্রন্থি সরমের। মৃদু সোহাগ চুম্বনে সচকিত জাগি উঠি গাঢ় আলিঙ্গনে লতাইবে বক্ষে মোর। দক্ষিণ অনিল আনিবে ফুলের গন্ধ, জাগ্রত কোকিল গাহিবে সুদূর শাখে। ওই দিনহীনা অশ্রু আঁখি দুঃখাতুরা জননী মলিনা, ওই মর্তভূমি আজি বহুদিন পরে কাঁদিয়া উঠেছে মোর চিত্ত তোর তরে। যেমনি বিদায় দুঃখে শুষ্ক দুই চোখ অশ্রুতে পুরিল, অমনিয়ে স্বর্গলোক অলস কল্পনা প্রায় কোথায় মিলালো ছায়াচ্ছবি। তব নীলাকাশ, তব আলো, তব জনপূর্ণ লোকালয়, সিন্ধু তীরে সুদীর্ঘ বালুকা তট, নীল গিরিশিরে শুভ্র হিমরেখা তরু শ্রেণীর মাঝারে নিঃশব্দ অরুণোদয়, শূন্য নদী পারে অবনত মুখী সন্ধ্যা, বিন্দু অশ্রু জলে যত প্রতিবিম্ব যেন দর্পণের তলে পড়েছে আসিয়া। হে জননী পুত্রহারা, শেষ বিচ্ছেদের দিনে যে শোকাশ্রুধারা চক্ষু হতে ঝরি পড়ি তব মাতৃস্তন করেছিল অভিষিক্ত, আজ এতক্ষণ সে অশ্রু শুকায়ে গেছে। তবু জানি মনে, যখনই ফিরিব পুনঃ তব নিকেতনে, তখনই দুখানি বাহু ধরিবে আমার, বাজিবে মঙ্গল শঙ্খ। স্নেহের ছায়ায় দুঃখে সুখে ভয়ে ভরা প্রেমের সংসারে তব গেহে। তব পুত্র কন্যার মাঝারে আমারে লইবে চিরপরিচিত সম। তার পরদিন হতে শিয়রেতে মম সারাক্ষণ জাগি রবে কম্পমান প্রাণে, শঙ্কিত অন্তরে ঊর্ধ্বে দেবতার পানে মেলিয়া করুণ দৃষ্টি চিন্তিত সদাই, যাহারে পেয়েছি তারে কখন হারাই। শিলাইদহ 23 অগ্রহায়ণ 1302।